আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানেই আছো আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তো প্রতিদিনের মতো আমার খাবারটা নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আছে হলো আজকে নিরামিষ সিম ভাজির মতো করা হয়েছে। আর এটা হলো কাতল মাছ ভুনা। আর সাথে আছে হইলো পাতলা ডালটা নিলাম আজকে, কারণ হইলো সবই শুকনা খাবার দুইটাই, তো আজকে ডালটা একটু নিয়ে নিলাম, পাতলা ডালটা। তো সবাই সাথেই থাকবা, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা আর কমেন্টস করবা কেমন লাগলো। তোমাদের একটা কমেন্টস পড়তে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা যারা ইউটিউবার, আর রিপ্লাই দিতেও ভালো লাগে। একটা কমেন্টই কিন্তু আমাদেরকে উৎসাহ যোগায় নতুন ভিডিও বানানোর জন্য। তো সবাই সাথে থাকবা, ফুল ভিডিওটা দেখবা, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। পাশে একটা বেল আইকন থাকে, ঘন্টি থাকে, সেটা একটু ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে দেখে নিতে পারবা। তো শুরু করব। অনেক ক্ষুধা পেটে, কারণ প্রত্যেক দিন এই খাবারটা অনেক লেট হয়ে যায়। তো আমি শুরু করি, তোমরা হলো আমার সাথেই থাকো, আমার খাবারটা হলো এনজয় করো। এই পড়িস না। 3টা কাঁচামরিচ নিলাম, দেখি কয়টা খাইতে পারি। গাছের কাঁচামরিচ, অনেক ঝাল, দেখি কি হয়। আমার সিম ভাজিতে এমনি জাল হয়েছে, মরিচ তো খাইতে ইচ্ছা করতেছে না। আচ্ছা, মাছ বোনার সাথে খাবো এটা। মরিচটা এত মজার, মানে যারা জাল পছন্দ করো না তারা বুঝবে না, যারা জাল পছন্দ করে তারা বুঝবো যে কাঁচা মরিচেরও যে একটা মজা আছে। আমাদের ছাদের গাছে হয়েছে, অনেক ঝাল আর অনেক সুন্দর একটা গ্রান। কি যে মজা হয়েছে, মাছ বোনাটা আর মরিচ দিয়ে খাইয়া তো আরো ভালো লাগতেছে।
2টা মরিচ খাইলাম, আর একটা খাওয়া সম্ভব না, অনেক ঝাল। ঘাম, এখানে ঘাম জমে গেছে ঝালে, একটু পরে নাক দিয়ে ধরবো। চিপটি করে খেলাম, অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। সিম ভাজিটাও, মাছ ভোনাটাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা প্লিজ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আপু ভাইয়ারা, মুরব্বী যারা দেখেন আমার ভিডিওটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আজকে বিদায় নিব, আবার দেখা হবে আগামীকালকে আমার দুপুরের খাবারটা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, মুরব্বীরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমিও সুস্থ থাকতে পারি, রেগুলার ভিডিও আপলোড করতে পারি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।